জয় শ্রী রামচন্দ্রের জয়। আজ মোহিনী একাদশী। মোহিনী একাদশী সম্পর্কে বলতে গেলে আজকে বলতে হয় সমুদ্র মন্থনের সময় বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছিলেন এবং সেই মোহিনী রূপে আকৃষ্ট হয়েছিলেন দেবাসুর সবাই। সেই মোহিনী রূপের যে মহিমা, সেই মহিমা পরবর্তীকালে অক্ষুণ্ণ রাখার জন্য একাদশীর নাম হয় মোহিনী একাদশী। আজ বৈশাখের শুক্লপক্ষ, আর এদিন সমস্ত সনাতন হিন্দুদের শাস্ত্র পাঠ করা উচিত এবং উপবাস থাকা উচিত। যাদের শারীরিক কোনো সমস্যা আছে সেগুলোতে ডাক্তারের কথা তো তাদের শুনতে হবে, তারা সেই মতো করেই চলবেন। আর যারা শারীরিকভাবে সুস্থ তারা অবশ্যই একাদশী পালন করবেন। হরি ওম। এবার শুরু করছি রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান আদিকাণ্ড। এটা কৃত্তিবাস ওঝার লেখা, অক্ষয় লাইব্রেরি প্রণীত কৃত্তিবাসী রামায়ণ। হারিতের পুত্র হরিবীজ নাম ধরে, হরিবীজ রাজা হইল অযোধ্যা নগরে। পরবধূ হরিবীজ রাজ্য করে, তার পুত্র খ্যাত হরিশ্চন্দ্র চরাচরে। হরিশ্চন্দ্রের সমর্পণ করি সর্বদেশ, স্বরূপ গঙ্গাতে রাজ্য করিল প্রবেশ। পিতৃমৃত্যু পরে হরিশ্চন্দ্র হইল রাজা, পুত্রেরও সমান পালে অযোধ্যার প্রজা। সোমদত্ত রাজকন্যা নাম শৈবা, বিবাহ করিল হরিশ্চন্দ্র অতি ভব্যা। সুন্দরী পাইয়া রাজা অন্তরে উল্লাস, তাহার হইল পুত্র নাম রুহিদাস। সুখে রাজ্য করে হরিশ্চন্দ্র মহিপতি, ইন্দ্রের লইয়া কিছু শুনহ সম্প্রতি। একদিন সভাতে বসিলা সুরপতি, পঞ্চকন্যা নৃত্য করে প্রথমা যুবতী। নাচিতে নাচিতে অতি বাড়িল তরঙ্গ, একবার করিলে তারা তাল ভঙ্গ। দেখিয়া করিল কোপ দেব পুরন্দর, অভিশাপ দিল পঞ্চকন্যার উপর। যৌবন গর্বিতা তোরা হয়েছিস মনে, বদ্ধ হয়ে থাক বিশ্বামিত্র তপবনে। চরণে ধরিয়া কন্যা কর এ ক্রন্দন, কতকালে হবে বলো শাপ বিমোচন। ইন্দ্র বলে বন্দি রূপে থাকো তপবনে, মুক্ত হবে রাজা হরিশ্চন্দ্র পরশনে। নিত্য সে রূপসী পুষ্প করে আহরণ, ডাল ভাঙে ফুল তোলে কে করে বারণ। শিষ্য সহ বিশ্বামিত্র গেল তপবনে, ডাল ভাঙা গাছ সব দেখিল নয়নে। এমন করিয়া ডাল ভাঙে যেই জন, আইলে লাগিবে কালী লতার বন্ধন। এত বলি সাপ দিল মুনিবর তারে, প্রভাতে আসিল কন্যা পুষ্প তুলিবারে। যেই কালে কন্যা আসি ডালে হাত দিল, লতার বন্ধন হাতে অমনি লাগিল। প্রভাতে আসিয়া বিশ্বামিত্র তপবনে, কন্যা দেখি ভাবিতে লাগিল রুষ্ট মনে। অনেক প্রকারে তারে করয়ে ভৎসন, যথাস্থানে মুনিবর করিল গমন। হেনকালে তথা হরিশ্চন্দ্র যশোধন, মৃগয়া করিতে করিলেন আগমন।
মৃগ না পাইয়া অতি ব্যাকুলিত মন, ক্লান্ত হন নানা স্থানে করিয়া ভ্রমণ। মনস্তাপ পাইয়া বসিল তরুতলে, কন্যা ডাকে উচ্চ স্বরে হরিশ্চন্দ্র বলে। ক্রন্দন শুনিয়া গেল রাজা তপবনে, স্পর্শ মাত্র মুক্ত হয়ে গেল পঞ্চজনে। আশ্চর্য দেখিয়া হরিশ্চন্দ্র যশোধন, সৈন্য সহ নিজ রাজ্যে করিল গমন। প্রাতকালে আইলেন গাধীর নন্দন, কন্যাগণে না দেখি দুঃখিত হইল মন। আমি যে বান্ধিনু মুক্ত কইল কোন জন, সর্বনাশ হইল তার সংশয় জীবন। ধ্যান করি জানিলেন গাধীর নন্দন, হরিশ্চন্দ্র ছাড়া ইয়া দিল কন্যাগণ। মুনি ক্রোধ করিয়া যে চলিল সত্তর, উত্তরিল গিয়া মুনি রাজার গোচর। মুনিরে দেখিয়া রাজা কইল অভ্যর্থন, আইস বলিয়া দিল বসিতে আসন। সফল হইল গৃহ সফল জীবন, মোর গৃহে আইলেন যে গাধীর নন্দন। জ্বলন্ত অনন্ত সম বলে তপধন, কন্যাগণে বান্ধিনু ছাড়িলে কি কারণ। রাজা বলে কন্যা মরে কইল আমন্ত্রণ, মিথ্যা না বলিব প্রভু করেছি মোচন। দান পুণ্য করি প্রভু তুষি যে ব্রাহ্মণ, আমা প্রতি ক্রোধ করে কেন করো তপোধন। একদা শুনিয়া কহে গাধীর কুমার, দান পুণ্য করো বলে করো অহংকার। কি দান করিবে তুমি দেখি তব মন, আমারে কিঞ্চিৎ দান দেহ তো রাজন। রাজা বলে গৃহধর্ম সফল জীবন, মোর দান লবে প্রভু গাধীর নন্দন। যাহা চান তাহা দিব না করিব আন, নানা দানে গোসাই রাখিব তব মান। মুনি বলে দান দেহ যদ্যপি রাজন, অগ্রেতে করহ তুমি সত্য নির্বন্ধন। রাজা বলে সত্য সত্য না করিব আন, এ সত্য লঙ্ঘিলে নাহি পাব পরিত্রাণ। ভূপতি করিল সত্য না বুঝিয়া ছন্দ, মৃগবন্দী হইল যেন না বুঝিয়া ফান্দ। মুনি বলে দেখ সকল দেবগণ, রাজা করিবেন মম সত্যের পালন। মুনি বলে দিবে যদি করেছ অন্তরে, রাজন পৃথিবী দান করহ আমারে। দানেরও করিল রাজা অতি পরিপাটি, হাতে করি আনিলেন 3 তোলা মাটি। ভূদান করিল হরিশ্চন্দ্র শ্রদ্ধাযুত, স্বস্তি স্বস্তি বলিয়া লইল গাধী সুত। মুনি বলে দিলা দান পাইনু এখন, দানেরও দক্ষিণা রাজা আনহ কাঞ্চন। রাজা বলে দক্ষিণাতে না করিহ ঘৃণা, দানেরও দক্ষিণা দিব 7 কোটি সোনা। মুনি বলে বিলম্বে নাহিক প্রয়োজন, 7 কোটি কাঞ্চন করহ সমর্পণ। ভূপতি করেন আজ্ঞা ভান্ডারীর প্রতি, আমারে আনিয়া দেহ স্বর্ণ শীঘ্র গতি। দৃঢ় করি বলে মুনি গাধীর কুমার, ভান্ডারী উপর তব কিবা অধিকার। সকল পৃথিবী দান করিলে আমারে, ভান্ডারী কাহার ধন দিবে কো তোমারে। শুনিয়া ভাবিত রাজা ছাড়িল নিঃশ্বাস, আপনা আপনি করিলাম সর্বনাশ। মুনি বলে ভূপতি মজিলে অহংকারে, পৃথিবী ছাড়িয়া তুমি যাহ স্থানান্তরে। পাত্র মিত্র সবে বলে করি জোড় পানি, হরিশ্চন্দ্র ভূপে দিতে খুটিয়া কোখানি। সুচগ্র খননে যত উঠিবে বসুমতী, উহাকে না দেয় বিশ্বামিত্র মহামতি। পাত্র মিত্র বলে শুনো গাধীর তনয়, কোথায় বসিবে হরিশ্চন্দ্র নিরাশ্রয়। এত শুনি ক্রোধ করি বলে মহারিষি, পৃথিবী বহির ভাগে আছে বারাণসী। শৈব্যানারী আর নিজ পুত্র রোহিদাস, 3 জন হৌক করিতে কাশীবাস।
বিশ্বামিত্র বাক্য শুনি সূর্য বংশধন দ্বারা পুত্র সহ কাশী করিল গমন। মুনি বলে শুনো রাজা আমারও বচন, দিয়া যাহ 7 কোটি আমারে কাঞ্চন। রাজা বলে গোসাই না করিবেন ঘৃণা, কিছুদিন পরে দিব 7 কোটি সোনা। 3 জন পথে রাজা বাহিয়া চলিল, পথ আগুলিয়া মুনি কহিতে লাগিল, মোর কথা শুনো হরিশ্চন্দ্র যশোধন, আগে দেহ 7 কোটি আমারে কাঞ্চন। শৈব্যার সহিত রাজা করিল মন্ত্রণা, কি দিয়া শোধিব আমি ব্রাহ্মণের সোনা। শৈব্যা বলে শুনো প্রভু নিবেদি তোমারে, বিক্রয় করহ হাট মধ্যেতে আমারে। স্ত্রী লইয়া চলে রাজা হাটেরও ভিতর, দাসী কিন বলিয়া ডাকিল উচ্চস্বর। এক বিপ্র ছিল সে পণ্ডিত সাধুজন, ছিল তার এক দাসীরও প্রয়োজন। ব্রাহ্মণ বলেন ওহে পুরুষ রতন, লইব দাসীর মূল্য কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা, এ দাসীর মূল্য চাই 4 কোটি সোনা। এ কথা শুনিয়া বিপ্র স্বীকার করিল, 4 কোটি স্বর্ণ দিয়া শৈব্যারে কিনিল। দাসী লইয়া দ্বিজ যায় আপনার বাস, মায়ের কাপড় ধরি কান্দে রুহিদাস। অঞ্চল ধরিয়া পুত্র যায় গড়াগড়ি, ছাড়ো ছাড়ো বলি বিপ্র দেখাইল বাড়ি। শৈব্যা বলে গোসাই করি গো নিবেদন, বিনাপনে কিনহ আমারে নন্দন। শুনিয়া কহিল বিপ্র হইয়া বাতুল, 2 জনের তবে কোথা পাইব তণ্ডুল। শৈব্যা বলে তুমি অন্ন দিবে যে আমাকে, তাহাই ভক্ষণ করাইব এ বালকে। ব্রাহ্মণ বলেন ক্রোধে হইয়া বাতুল, দিন প্রতি 1 সের পাইবে তণ্ডুল। দাসী কিনি বিপ্র যায় আপনার স্থানে, স্বর্ণ লয়ে গেল রাজা মুনি বিদ্যা মানে। অতল্প দেখিয়া স্বর্ণ কহে তপোধন, অল্প জ্ঞান করে করো হরিশ্চন্দ্র যে রাজন। 7 কোটি লব ঘাঁটি নহে 7 রতি, বিশ্বামিত্রে অবজ্ঞানা কর মহামতি। কথা শুনিয়া মহা প্রমাদ ভাবিল, শিরে হাত দিয়া রাজা হাটে চলি গেল। হাটখানি বৈশে বারাণসীর গোচরে, তৃণ বান্ধি সান্ধাইল হাটের ভিতরে। নফর কিনিবে বলি ডাকে উচ্চ স্বরে, কালু নামে হাড়ি এক ছিল সে নগরে। সে বলে আমারও কম্য আছে তো নফরে, চাহি 1 নফর শুকর রাখিবারে। এ কথা শুনিয়া রাজা বলিলে বচন, আমি যাহা করি তাহা করিবে পালন। কালু বলে শুনো ওহে পুরুষ রতন, আমারও মূল্য লবে কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা ব্যবহার, স্বর্ণ লব 3 কোটি মূল্য আপনার। এ কথা শুনিয়া কালু বিলম্ব না কইল, 3 কোটি স্বর্ণ দিয়া নফর কিনিল। 7 কোটি সোনা নিয়া দিল মুনি বরে, ধন পেলে মুনি গেল অযোধ্যা নগরে। কালু বলে শুনো ওহে পুরুষ রতন, কি নাম তোমার কহ কাহার নন্দন। প্রবন্ধ করিয়া রাজা কহিতে লাগিল, হরিশ্চন্দ্র নাম বাপ মায়েতে রাখিল। কতবা ডাকিবে হরিশ্চন্দ্র নাম ধরে, কখনো বলিও হরি কখনো বা হরে। নফর লইয়া কালু যায় নিজ বাস, হরিশ্চন্দ্র ঘুচাইল হইল হরিদাস। হরিদাস বলে প্রভু করি নিবেদন, খাইতে উচ্ছিষ্ট মোরে না দিবে কখন। কালু বলে হরিদাস বলি তো মা তরে, শুকরে পাল রাখো বারাণসীপুরে। বারাণসী তীরে যত মরা দাও হয়, 50 কাহন লহ প্রত্যেক মরায়। সপিয়া কর্তব্য কর্ম হারি গেল ঘরে, ডাকিয়া নিল রাজা সকল শুকরে। বলিতে লাগিল হরিশ্চন্দ্র মহিপাল, মোর এক কথা শুনো শুকরের পাল।
দান পুণ্য করিন দক্ষিণ হস্তখানে, তোমাদের মলমূত্র মুছিব কেমনে। এক সত্য পালিবে হে সকল সুকরে, মলমূত্র পরিত্যাগ করিও অন্তরে। পালিল রাজার বাক্য সকল সুকরে, মলমূত্র পরিত্যাগ করিল অন্তরে। উভ ঘুটি চুল বান্ধে রাজা উচ্চ করি, বারাণসী তীরে নিত্য করে দৌড়া দৌড়ি। রাজ চিহ্ন রাজারও সকল দূরে গেল, পটনীর বেশ রাজা তখনও ধরিল। শৈব্যা রহিলেনে হেথা ব্রাহ্মণের ঘরে, এক সের তণ্ডুল ব্রাহ্মণ দেন তারে। 3 পোয়া রহিদাস খায় 3 বারে, 1 পোয়া খান শৈব্যা ব্রাহ্মণ আগারে। বিপ্র বলে শুনো শৈব্যা আমারও বচন, খাইল তোমার ভাগ তোমার নন্দন। কালী হইতে আমি যে করিব দেবার্চন, তব পুত্র ফুল হেতু পাঠাইব বন। পুষ্প আহরণে যাক বালক তোমার, বাড়াইয়া দিব তণ্ডুল কিছু আর। শৈব্যা বলে যেই আজ্ঞা করিবা যখন, সেই আজ্ঞা পালিবেক আমার নন্দন। স্বর্ণ সাজি লইল তাহা হাতে সুবর্ণ আকরি, বিশ্বামিত্র তপবনে যায় রড়ারড়ি। ডাল ভাঙে ফুল তোলে আপনার মনে, একদিন এলো মুনি সেবন ভ্রমণে। ডাল ভাঙে দেখিয়া কুপিল মুনি মনে, এমন কুকর্ম আসি করে কোন জনে। ধ্যান করি বিশ্বামিত্র জানিল তখন, পুষ্পার্থে আইসে হরিশ্চন্দ্রের নন্দন। বিপ্র ঘরে জননী হাড়ির ঘরে বাপ, কাল যদি আসে তার বুকে খাবে সাপ। এত বলি সাপ দিল ক্রোধে তপোধন, রাত্রিকালে হেতা শৈব্যা দেখিলে স্বপন। প্রাতকালে প্রকাশিল সূর্যের কিরণ, তুলিতে কুসুম যার রাজার নন্দন। তপবনে রাজা রকুমার জবে চলে, হেনকালে শৈব্যা তারে চুলে ধরে বলে। না যাইও তুলিতে কুসুম তপবন, নিতান্ত করিবে তোরে ভুজঙ্গে দর্শন। রহিদাস বলে মাতা যদি থাকি ঘরে, দুর্মুখ ব্রাহ্মণ অন্ন না দিবে তোমারে। কৃতিপুত্র করে মাতা পিতার পালন, খাইয়া তোমার অন্ন থাকি সর্বক্ষণ। না রাখিল শিশুপুত্র মায়ের বচন, কুসুম তুলিয়া তুলিতে যায় রাজার নন্দন। রহিদাস প্রবেশিল সেই তপবনে, নানা জাতি পুষ্প তোলে যাহালয় মনে। জাতি যুথি মল্লিকাদি তুলিল রঙ্গন, গন্ধরাজ পারিজাত শিউলি কাঞ্চন। অশোক কিংশুক জবা অতসী কিশোর, গোলাপ আকন্দ তোলে বকুল টগর। অবশেষে শ্রীফলে আকড়ি ভেজাইল, ডালেতে আছিল সাপ বুকেতে দংশিল। সর্বাঙ্গে শিশুর বেড়িল বিষজাল, ভূমেতে পড়িল শিশু মুখে ভাঙে লাল। আকাশে হইল বেলা দ্বিপ্রহর, তবু সে রাজার পুত্র নাই সে ঘর। বিলম্ব দেখিয়া তবে কহিছে ব্রাহ্মণ, এখনো না আসে হবে কবে দেবার্চন। শৈব্যা বলে প্রভু এই করি নিবেদন, আপনি দেখিয়া আসি কোথা সে নন্দন। তনয়ে দেখিয়া দেখিতে শৈব্যা করিল গমন, বিশ্বামিত্র তপবনে দিল দর্শন। তপবনে চাহিয়া
বেড়ায় বালকেরে, দেখে বৃক্ষ তলে পড়ে আপন কুমারে। পুত্রকে দেখিয়া শৈব্যা পড়িল ভূতলে, যেমন কলার গাছ ভাঙে ডালে মূলে। পুত্র কোলে লয়ে শৈব্যা করিল ক্রন্দন, কোথা গেলে পুত্র মোর রোহিত নন্দন। কোথা গেলে ওহে হরিশ্চন্দ্র যশোধন, আসিয়া দেখো তব মরিল নন্দন। ধর্ম করিবারে দুঃখ দিল নারায়ণ, অগ্নিতে পুড়িয়া আজি তেজিব জীবন। পুত্র কোলে করি শৈব্যা করিছে ক্রন্দন, এমনও নাহি যে দেহ প্রবোধন বচন। পুত্র কোলে করি শৈব্যা করিছে গমন, পালাইয়া গেল বলি ভাবিছে ব্রাহ্মণ। পুত্র কোলে করি শৈব্যা ছাড়িল নিঃশ্বাস, কান্দিতে কান্দিতে কহে ব্রাহ্মণের উপাস। নিবেদন করি শুনো যাতে কো ব্রাহ্মণে, কেমনে বাঁচিব পুত্র বাঁচিব কেমনে। বিনা পুত্র প্রাণ রাখা হবে মোর দায়, প্রাণ দান দেহ দ্বিজ করিয়া কৃপায়। পরাণ পুতলি মোর অঞ্চলের ধন, বাঁচিব না প্রাণে দ্বিজ বিনায় রতন। শুনিয়া প্রবোধ বাক্য কহে দ্বিজগণ, সর্পে দংশনে প্রাণ ছাড়িল নন্দন। মরা কোলে করি কেন করিছ ক্রন্দন, মরিলে অবশ্য জন্ম জন্মিলে মরণ। জয় জয় শ্রীরামচন্দ্রের জয়, জয় জয় সীতাপতয়ে জয়। আজ পর্যন্তই। আগামীকাল